এই কিসের জন্য এমন করছিস দিদির সঙ্গে? দিদির সঙ্গে এমন করছিস কেন? এই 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 মেয়ে, এই মেয়ে, দিদির সঙ্গে এমন করছিস কেন মেয়ে ছেলে? কি হয়েছে? কি কি নিয়ে আসছে দিদি? কি বলো? কি লাগবে? কি লাগবে বাবা? এই যে এদিকে আসো, এই যে এই নাও নাও, এই যে এখানে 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 আসো, এই যে এখানে আসো, এখানে দাও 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 দাও। ইস রে কি হনুমান! ইস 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 ইস। ওই দিদি কাছে এই যে না, এই যে আমাকে চাই আয় নে। টিস্যু দে তো। চল কাটে ফেলে চল। সারা শেষ। দিয়ে দিবে। ক্রিয়েট control দেখলি অবস্থা দেখলি? অবস্থা দেখলি? ও পুতুল সারা জীবনে পুতুল। পাঁচি পাঁচি ওর মানে বাঘের মতো ইউজুম করতে। তুমি কি বাঘ? তুমি কি বাঘ? শিয়াল কোনটা? বাঘ শিয়াল, তুমি শিয়াল। কান্না বলে খালি কান্না বলি শিয়াল। ওখানে কি করছিস? কোনা খাচ্ছিতে নিয়ে আসো পুতুলটা। দেখি মোবাইলটা পড়ে নিয়ে যাবে। এগুলো কি? এগুলো কি? এগুলো কি? এগুলো কি? এগুলো কি? দাও দাও। দাও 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 দাও। সামনে বুড়ো একটা বুড়ো চোখে মোবাইলে ছোট দোকানে চোখের কাছে যাবে, বুড়োর কাছে যাবে। কি হচ্ছে ওটা? বাসি করে বার করে নিয়ে দাও দাও। তুমি ভালো রোড না, ভালো রোড না, দাও আমাকে দাও, আমি আপুকে দেবো। অল্প অল্প খেলবো, অল্প অল্প, বেশি না, অল্প খেলবো, অল্প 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 দাও দাও দাও। দিবা না আমায়? ওই যে মা গেল, মা গেল, মা গেল, আসো আসো আসো। হাই দাও, পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দাও। দাও আমাকে দাও, আসো দাও, চলো চলো আসো।